আর যাব না বেগুন তুলিতে ও ললিতে। হালার ফালার বুড়া মানুষ কি পাট্টা না দিল, জানি না একটু কি জানি হয়। ঠিক কইছস রে ভাই। কে বাবা কি হয়েছে? আপনি কি কামটা ঠিক করছেন? তোর মেয়ে আপনার পিছনে কাম করে কোনো শান্তি আছে? আপনার যে পাতা পা দেন দেন হাত দিয়ে গিতে গিতেছেন নিয়ে এবার কি আর আমি আগছি তুই আসস কায়? আমি পারি না আর পারি না বাবা হাই কে দিছি।